আজ চলছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ, অর্থাৎ ফাল্গুন মাসের শেষের দিক। এই সময়ে যদি দেখা হয় মাঠের দিকে, তো সব জমিতে আলু তোলা চলছে। তো এরপর আলু তোলা হয়ে গেলে কি সবজি লাগাবেন, যেটা চাষ করলে খুব ভালো পরিমাণে লাভ করা যাবে, তো সেটা হলো ফুলকপি। ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন আমাদের নিজেদের ফুলকপি চারা ফেলা হয়েছে পাটে পাটে। এখানে গাছগুলি বড়, এগুলি একটু তার থেকে ছোটো, এগুলো তার থেকে ছোটো, এরকম করে পাটে পাটে ফুলকপি চারা ফেলা হয়েছে। ওই যে জমিতে আলু উঠে যাবে, এরপর সেখানেতে এই ফুলকপির লাগানো হবে। এই ফুলকপিটা এই সময়ে করা হয় কারণ এই সময়ে এই ফুলকপি একটি অসময়ের চাষ হলে এর দামটা এই সময় খুব ভালো পরিমাণে পাওয়া যায়। তার জন্য ফুলকপির প্রত্যেক বছরই আমাদের চাষটা করা হয় এই সময়ে। তো এখানে আমি কী দিক ফেলেছি সেটিও একবার দেখিয়ে দিই। তো এখানে দেখুন, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির মনসুন কুইন। এটি আমি এই বছর এই জায়গাগুলো সব চারাগুলিতে এই জায়গাটির জন্য ফেলা হয়েছে। এখানটা 10 কাঠার জায়গার জন্য চারা ফেলা হয়েছে এই সিনজেন্টা কোম্পানির মনসুন কুইন। এটি হতে সময় লাগে প্রায় 2 মাস, ওই 55 দিন এইরকম। এটি কোম্পানি বলে 600 থেকে 700 ওজনের হয় গড়। হ্যাঁ, ওরকমই হয়। এমনকি এটি 1 কেজি পর্যন্ত এটি গরমেতে এসে যায় ভালো পরিচর্যা করলে, এই মনসুন কুইন কপিটি। তো আমাদেরও এবছরও এই জাতটি চাষ করা হয়েছে এখানে। তো আপনিও যদি বেশ এরপরে ভালো লাভ করতে চান একটি চাষ, আলুতে এবছর দাম কম খুবই, তো ওই কপিটি করে কিন্তু ভালো লাভ করতে পারা যাবে। প্রত্যেক বছরই এটি হয়। এটা যে এক বছর কম এক বছর বেশি এরকম কিছু ব্যাপার নয়। এটি প্রত্যেক বছর এই সময় গড় এই সময় বেশ ভালোই দাম পাওয়া যায়। তো এই সময় তার জন্য চাষ করতে পারেন এই মনসুন কুইন ফুলকপিটি। আজকের ভিডিও এইটুকুই। এই ইনফরমেশনটা যদি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।